বন্ধুরা, অ্যাসকোরিল এলএস এটি একটি জুনিয়র কাপ সিরাপ যেটি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস তৈরি করেছেন। আর এটির উপাদান অ্যাম্ব্রোক্সল, লিভোসালপোটামল, তার সাথে গুয়াইফেনসিন রয়েছে। এর যদি ব্যবহার সম্পর্কে আলোচনা করি তো অ্যালার্জির কারণে যদি বাচ্চার কাশি হয়ে থাকে, তার সাথে সাথে চোখ থেকে যদি জল পড়ে বা নাক থেকে জল পড়া বা শ্বাস নিতে বা নিঃশ্বাস নিতে বাচ্চার খুব কষ্ট হচ্ছে বা খুব বেশি কফ হয়ে গেছে, তার কারণে এই সিরাপটি দেওয়া হয়। এর সাইড ইফেক্টের যদি কথা বলি তো এই সিরাপটি নেওয়ার পরে পেটে ব্যথা বা ডায়রিয়া, স্কিনে প্রবলেম বা হেডেক, এই ধরনের কিছু সমস্যা এই সিরাপটি নেওয়ার ফলে দেখা দিয়েছে। আর এই ডেট লাগলে ডাক্তাররা বাচ্চার ওজন আর বয়স হিসাবে এই সিরাপটির ডোজ দিয়ে দেয়। তো বন্ধুরা, যদি এই সিরাপটি নিয়ে আরও জানতে চান তাহলে নিচে ডিসক্রিপশনে আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটিতে গিয়ে এই ভিডিওটি সম্বন্ধে আরও বিশদ জানতে পারবেন।